হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমরা ট্রেনের নেক্সট ডেতে সকালবেলা আগে একটু মুড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি সবাই মিলে। তারপরে দেখো আমরা এখানে কাশি ঢুকছি, কাশির ঘাটগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কাশির পরে আমরা বেরোবো বারাণসী মানে বেনারস। তারপরে সারাদিন কী যে বোরিংভাবে কাটিয়েছি সেটা তোমাদেরকে কীভাবে আমি বলবো, কিন্তু কিছু করার নেই। ট্রেনে ওইভাবেই বোরিংভাবে কেটে কেটে আমাদেরকে পুরোটাই যাত্রাটা করতে হলো। তো আবার তোমাদেরকে কাল সকালে যখন নামবো একদম হরিদ্বারে, তখন আমি তোমাদের সাথে দেখা করবো। এখন আপাতত তোমরা এই কাশির ঘাটগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো যারা সাবস্ক্রাইবার সেই সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো তোমরা কাশির ঘাটগুলো দেখতে থাকো। দেখতে দেখতে দেখো আমরা বেনারসে ঢুকছি। বেনারস স্টেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পেরেছি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার দেখা হচ্ছে কাল সকালে একদম হরিদ্বারে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।